ফেমাস একটা মডেল হট শাওয়ার। আপনার হলো এই হট শাওয়ারটা হরিজন ব্র্যান্ডের, আপনার এই হরিজন ব্র্যান্ডের আপনার দুইটা সুইচ দিয়ে আছে, একটা অন অফ, একটা হলো আপনার হাই লো মিডিয়াম রেঞ্জ করতে পারবেন। যেটা আপনি জাস্ট জন্নাটা খুলে এই মাথাটা লাগিয়ে দিবেন। জাস্ট আমার এই জন্নার হেডটা আছে, জন্নার হেডটা খুলে আমি হেডটা লাগিয়ে দিব, আর একটা ইলেকট্রিকের একটা সংযোগ দিয়ে দিব নরমালি। এটা হট শাওয়ার, যেটা আমাদের হট শাওয়ারের ভিতরে মানে উইন্টার প্রোডাক্টের ভিতরে খুবই একটা পরিচিত প্রোডাক্ট। এমন যে হয়তো কেউ অনলাইন চিনিও না যে ভাই এটা অনলাইনে কি, এমন কি ওনাদের ঘরেও আছে এই জিনিসটা। তো এটা হলো একটা খুব ধামাকা প্রাইস নিয়ে আসছি আপনার চ্যানেল উপলক্ষে যারা আসবে। নরমালি মার্কেটে সেল হচ্ছে ভাই, অনেকে পাইপ দিয়ে সেল করতেছে, অনেকে একটা নতুন করে বক্স বানিয়ে সেল করতেছে 900 টাকা হোলসেল, 950 টাকা হোলসেল। ভাই হোলসেল টোলসেল ভুলে যান ভাই, এগুলো হলো জাস্ট আপনার উপলক্ষে যারা চ্যানেল উপলক্ষে আসবে মাত্র 750 টাকা। পানিটা পানি আসতেছে, সাথে সাথে গরম পানি বের হইতেছে। আপনার পানি যদি বেশি গরম লাগে এখানে আপনি টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারতেছেন, হাই লো মিডিয়াম টেম্পারেচারে যে সুইচ দিয়ে আছে, হাই লো মিডিয়াম আপনার এখানে টেম্পারেচার করে করতে পারতেছেন।